আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো এটা হলো ডিসকভার 135 বাইক। তো এই বাইকটা এক মুরব্বী আমার এখানে নিয়ে এসেছে। তো উনি পার্টস সব প্রায় কিনে দিয়ে লেদার ওয়ার্কশপের কাজ শেষে উনি বাসা চলে গেছে। ওনার বাসা দিনাজপুর ফুলবাড়িতে। তো উনি আবার কালকে আসবে। তো যাই হোক, বিষয়টা হলো যেটা, ওই কাস্টমার সাহেব এই বাইকটা 3বার ইঞ্জিনের কাজ করানো হয়েছে। 3বার ইঞ্জিনের কাজ করার পরও বাইকের সাউন্ড ভালো না, বাইক ভাইব্রেশন করে, মানে একটা বাইকটি চালিয়ে কোনো শান্তি নেই। তো এক নম্বর বিষয়টা হলো যেটা, আমি একটা শর্ট ভিডিও দিছিলাম। তো ওখানে আমি দেখাইছিলাম যে ক্র্যাঙ্কশ্যাফট টাল ছিল। তো ক্র্যাঙ্কশ্যাফট দুই দিকে টাল থাকলে কি কি হতে পারে, আপনি দেখা গেল ইঞ্জিন বেয়ারিং কানেক্টিং রড সব কিছু লাগালেন। এখন সাউন্ডে একটা আরপিএমে রাখলে যে একটা 35-এর যে সাউন্ড, এই সাউন্ডটা স্মুথ সাউন্ড চলে আসতে গেলে আপনার ক্র্যাঙ্কশ্যাফটের কোনো ত্রুটি রাখা যাবে না। পাশাপাশি আরও অনেক সমস্যা ছিল, এগুলো ভিডিওর মধ্যে থাকবে ইনশাল্লাহ। তো এখন বিষয়টা চলুন আমরা কাজও করি এবং ক্র্যাঙ্কশ্যাফটের কী সমস্যা ছিল আর সমাধান কীভাবে হলো আর সমস্যা কী ফেস করতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। বাদবাকি ভিডিওর মধ্যে সব কিছু থাকবে ইনশাল্লাহ। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। হ্যাঁ, দাও সেলফ দিয়ে ছাড়ি দাও। তো ভিউয়ার্স, এই যে আপনারা দেখেন যে ম্যাগনেট সাইডও টাল, তো কি বলবো, দুই দিকে যদি এভাবে টাল থাকে সেক্ষেত্রে কি কি সমস্যা হবে, বাইকটা যখন আমরা ফুল ইঞ্জিন ওকে করব ওই সময়টা অবশ্যই আপনাদেরকে বলবো। তো শুধু জাস্ট দেখেন, আরও অনেকগুলো ত্রুটি আছে, এই বিষয়গুলো সবগুলো ফুল ভিডিওতে থাকবে। হ্যাঁ, দাও সেলফ দিয়ে ছাড়ি দাও। তো ভিউয়ার্স, আমরা বেয়ারিংগুলো চেম্বারে বসাই দিয়েছি। তো এখন আল্লাহ নামের ওপর আমরা ইঞ্জিনটা ফিটিং শুরু করে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, এখন মূল যে বিষয়টা সেটা এখন আমরা সেট করব, মানে ক্র্যাঙ্কশ্যাফটটা। তার আগে এখানকার আমরা যে ওয়েল সেলটা, এই ওয়েল সেলটা আমরা পরিবর্তন করে দিচ্ছি। মানে এক কথায় সবগুলো ওয়েল সেলে আমরা পরিবর্তন করে দিচ্ছি। ওয়েল সেল সেটও অরিজিনাল। এই বাইকটার সবগুলো পার্টস, ইঞ্জিন বেয়ারিং সহ শুরু করে সম্পূর্ণ পার্টস হলো অরিজিনাল। ওকে, তো ভিউয়ার্স, আমাদের নতুন কানেক্টিং আর বেয়ারিংগুলো হলো অরিজিনাল। তো এখন আপনারা অনেকেই ভাবতে পারেন যে অরিজিনাল বেয়ারিং আপনি লাগালেন কেন, কারণ এখন বাংলাদেশে আমাদের বেয়ারিংগুলোর যত প্রকার কোয়ালিটি, আসলে মাঝে মধ্যে আমি নিজেই কনফিউজ হয়ে যাই যে আসলে এটা 1 নাম্বার জাপান নাকি 2 নাম্বার জাপান। এই জন্য আমরা পিওর যে অরিজিনাল বেয়ারিংটা বাইকের সঙ্গে থাকে, এই পিওর অরিজিনাল বেয়ারিংটা লাগাইলাম। আর এগুলো বেয়ারিং লোকাল পাওয়া যায় কিনা আমি জানি না। তো যাই হোক, আশা করি বেয়ারিং ফ্রি আছে, সাউন্ডও অনেক সুন্দর হবে, কারণ এটা একটা সাউন্ডও ছিল। তো যাই হোক, আল্লাহর রহমত এখন আমাদের কাজ ওকে। এখন আমরা মেইন পার্টটা সাজাই দেবো। এই দেখেন, এখন আপনার এটা যেহেতু খোলা আছে, আমি লাগাই দেখাচ্ছি, একদম ক্র্যাঙ্কশ্যাফট 100%
টাল উঠে গেছে, মানে অ্যাকুরেট আছে। তো এখন আমরা মেইন প্যাডটা বসাই দেব। তো ভিউয়ার্স, এখন মূল বিষয়ে চলে আসে। এই যে এখানে দেখেন, এখন আমাদের কিন্তু ক্র্যাঙ্কশ্যাফটটা কোনো টাল নেই। তো এখন ক্র্যাঙ্কশ্যাফট টাল থাকলে কী হবে আমি আপনাদেরকে বলি, কারণ আপনারা অনেকেই জানেন যে 35 বাইকে টাইমিং চেন এবং ক্লাস প্লেট দ্রুত নষ্ট হয়ে যায়। তো এখন বিষয়টা হলো যেটা, যদি ক্র্যাঙ্কশ্যাফট টাল থাকে সেক্ষেত্রে আপনারা একটু পেছনে যে দেখতে পারেন, যখন আমি দেখাইছিলাম ক্র্যাঙ্কশ্যাফট টাল, তখন হয়তো বা আপনি লক্ষ্য করছেন যে এখানে টাইমিং চেনটা আপনার এভাবে লাপাচ্ছিল, অথচ এই গাড়ির টাইমিং চেনটাও কিন্তু নতুন লাগানো ছিল, কয়েকদিন আগেই ইঞ্জিনে করা। তো যাই হোক, এখন বিষয়টা হলো ক্র্যাঙ্কশ্যাফট যদি টাল থাকে তাহলে টাইমিং চেন তো এভাবে লাভ হয়, কারণ ক্র্যাঙ্কশ্যাফটের সঙ্গে টাইমিং চেন সম্পর্ক থাকে বা ক্র্যাঙ্কশ্যাফট দ্বারাই টাইমিং চেনটা ঘুরে। তো সেম একই দিকে আমাদের ম্যাগনেট সাইডে যখন টাল হয়ে যাবে ওই সাইডে, তখন দেখা গেল ম্যাগনেটটা যখন ঘুরবে এই সেলফের বলগুলো, সেলফের পেনিয়াম, বড় যে পেনিয়ামটা ওখানে টাচ করবে, তাহলে আপনারা বলেন যদি ওইদিকে টাচ করে তাহলে সাউন্ড আসবে, এদিকে আপনার টাইমিং চেন লাফালে সাউন্ডটা অ্যাকুরেট হবে না। এই জন্য মূলত বিষয় হলো যেটা, আপনার যে বাইকে হোক ক্র্যাঙ্কশ্যাফট টাল থাকলে বাইকের ভাইব্রেশন হবে, সাউন্ড খারাপ হবে, ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। যাই হোক, এই বিষয়গুলো আলহামদুলিল্লাহ এখন আমাদের ওকে। এখন আমরা ক্লাস সাইডটা সাজাই নিব। আরেকটা বিষয় যে দেখেন, এই দেখেন নতুন গাটার লাগানো, কিন্তু নতুন গাটার লাগানো, এই যে দেখেন টাইমিং চেনের কী অবস্থা। কারণ টাইমিং চেন যখন চলবে ওর তো একটা শক্তি থাকবে অ্যাডজাস্টারের ভিতরে, কিন্তু বাট যখন লাফাবে তখন অ্যাডজাস্টটা বেশি পরিমাণে টাইট দেওয়া লাগবে, এটাই করা ছিল। এই জন্য দেখেন অ্যাডজাস্টারে কিন্তু এদিকে কোনো কিছুই হয় নাই, বাট এই অংশগুলো খুলে পড়ে গেছে। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। এখন আমরা ক্লাস হাউজিংটা লাগাই দেব। বেবি নিম দাও। হাউজিংয়ের আমরা কোনো কাজ করি নাই, এই খাঁচাটা আগেই লাগানো ছিল। আর আমরা এটা কেটে দিলাম না এই কারণে, কারণ আমি যখন খুলছি তখন দেখছি এখানে পর্যাপ্ত ইঞ্জিন অয়েল ছিল, এই জন্য আমরা কেটে দিলাম না। তো ক্লাস অ্যাসেম্বলিটাও আগের। এখন আমরা নাটগুলো টাইট দেই, আর বিদ্যুৎ নেই, বিদ্যুৎ আসলে বাকি কাজ শুরু করে দেব। সেট করব। তো এই সিলিন্ডারটা স্লিপ করা স্টেডি সাইজ পিস্টন। ওকে, এখন আমরা হেড সেট করব। তো ভিউয়ার্স, আমাদের হেডের ভাল্ব দুটো হলো অরিজিনাল, ভাল্ব অয়েল সিল আর হেডের গাইড। তো হেডের কাজ করা হয়েছে।
ক্যাম্পশ্যাফটটা দাও। তো ভিউয়ার্স এই যে ক্যাম্পশ্যাফটটাও নতুন, অরিজিনাল ক্যাম্পশ্যাফট। টপ করা আছে দেখো তো। নাট দাও। কোথাও আমাদের রকার আর্মগুলো ভালো আছে, তো এখন আমরা এটা লাগাই দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। বাস নাটগুলো দাও। তো ভিউয়ার্স আমরা এখন এই নাটগুলো লাগাই দিয়ে এখন শুধু টাইমিং অ্যাডজাস্টারটা নতুন লাগাবো। ওইদিকে সেলফের বল লাগাই দিয়েছি। এখন বাইকটা সিসি তুলে স্টার্ট দিয়ে আপনাদেরকে সাউন্ড শোনাবো। তো বাইকটি এখন আল্লাহর নামের উপর আমরা স্টার্ট দিব। তো ভিউয়ার্স সবশেষ বিষয় বাইকটা আলহামদুলিল্লাহ আমাদের ওকে হয়ে গেছে। তো এখন আপনারা বাইকের ইঞ্জিনের সাউন্ড এবং সাইলেন্সারের সাউন্ডে শুনবেন। তো বাইকটা মাত্র নতুন ইঞ্জিনের কাজকাম করা হলো। তো বাইকটা 200-300 কিলোমিটার চলার পর ইনশাআল্লাহ সাউন্ড আরও স্মুথ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।